দেখি না এটা কেমন লাগে জমিদার বাড়িতে থাকতে, এক সময় জমিদার। ভালোই লাগে, বাড়ির নিজস্ব তো ভালো লাগে না, কি করবো। মানুষ দেখতে আসে, যেমন আমরা আসছি এরকম বহুত লোক আসে, কিন্তু সরকার এগুলো পদক্ষেপ নেয় না। আর মনে করেন এলাকার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব দক্ষিণাঞ্চলের পটুয়াখালী জেলার শ্রীরামপুর জমিদার বাড়িতে। চলুন যেতে যেতে